নমস্কার। আজকের শীর্ষক কফ সিরাপের বিপদ। সুস্বাস্থ্যের সাতকাহনে আজকের শীর্ষক কফ সিরাপের বিপদ। আমি মাঝে মাঝে আপনাদের সামনে নিয়ে আসি কিছু কারেন্ট টপিকস, যেগুলো আমাদের স্বাস্থ্য সম্পর্কিত যে বিপদ এবং সেই বিপদের থেকে উদ্ধার পাওয়ার কিছু বিষয়। তো এটা বলার পেছনে আমার একটাই উদ্দেশ্য থাকে, সেটা কিছুভাবে যদি আপনাদের সেই বিপদ থেকে, আশু বিপদের থেকে সাবধান করতে পারি। তো এই বলার পেছনে আরেকটা বিষয়, যেটা হচ্ছে আমার কিছু পূর্ব অভিজ্ঞতা। দীর্ঘদিন ওষুধ ব্যবসার সাথে যুক্ত হওয়ার সুবাদে কিছু কিছু জিনিস আমার চোখের সামনে আসে বা আমি একটু বেশি লক্ষ্য করি। সেই অভিজ্ঞতার নিরিখেই আপনাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো আজকে শুরু করা যাক সুস্বাস্থ্যের সাতকাহন। তো আজকে যে বিষয়টা বলবো সেটা খুব বিপজ্জনক বিষয়, এবং আমরা প্রত্যেকেই সেই বিপজ্জনক বিষয়টাকে নিজেরাই কম বেশি ডেকে নিয়ে আসি আমাদের নিজেদের বাড়িতে। কিভাবে সেটা, যে আমরা অধিকাংশই যে ওটিসি মানে ওভার দ্য কাউন্টার মেডিসিন কিনতে অভ্যস্ত, দোকানে গিয়ে কেমিস্ট শপে গিয়ে জিজ্ঞেস করি যে একটা ভালো দেখে কফ সিরাপ দিন তো। আমি অন্তত দেখেছি ভালো ভালো শিক্ষিত লোকেরা। তো কফ সিরাপের ভালো আর মন্দ কী সেরকম হয় না। অ্যাকচুয়ালি কফ সিরাপের কিছু ক্যাটাগরি আছে। কফ সিরাপের ক্যাটাগরিগুলো কী? যেমন কফ সাপ্রেসেন্ট বা অ্যান্টিটাসিভ যেটা বলা হয়, অর্থাৎ যেটা আমাদের কফিং যে ব্যাপারটা আছে, গলার মধ্যে খুসখুস করে যেখান থেকে কাশিটা ওঠে, সেটাকে সাপ্রেস করে দেওয়া। এটা ওঠে কিভাবে? এটা কিন্তু একটা অটো মেকানিজম আমাদের। তো অটো মেকানিজমটা এটা আমাদের মস্তিষ্কের একটা জায়গার থেকে সিগন্যাল পাঠায় যে আমাদের ব্রঙ্কিয়াল বা শ্বাসযন্ত্রের কোনো রেসপিরেটরি ট্র্যাক্টে কোনো একটা সমস্যা হয়েছে, যেখানে কোনো অ্যান্টিবডি গিয়ে বাসা বেঁধেছে বা কিছু একটা হয়েছে, বা সেখানে কোনো ইরিটেশন বা কোনো ইনফ্লেমেশন হয়েছে, যেখান থেকে কাশিটা তৈরি হচ্ছে। এটা সিগন্যাল দিচ্ছে সে ব্রেনের অটো মেকানিজম থেকে, সেখানে সিগন্যালটা প্রদান করা হচ্ছে। আমরা যখন সেই অ্যান্টিটাসিভ কাফ সিরাপটা খাওয়ার ফলে সেই সিগন্যালটা দেওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু রোগটা কিন্তু বা সোর্সটা কিন্তু সারছে না বা বন্ধ হচ্ছে না। এরকমভাবেই আমাদের আরও কিছু ক্যাটাগরির মেডিসিন আছে, মানে এই কাফ সিরাপ আছে। তো বাইদি ভাই মাঝখানে বলে দিই, তো বিপদটা কিন্তু এই অ্যান্টিটাসিভ বা অ্যান্টিসাপ্রেসেন্ট কফ সিরাপ থেকেই। সেটা মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস আছে যেটাকে বলা হয় ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইড, যেটা খুব বেশি পরিমাণে ব্যবহৃত হয়। এছাড়াও ব্যবহৃত হয় কোডিন বা ইত্যাদি এই জাতীয় ওষুধ, যেগুলো আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা সিএনএসকে সাময়িকভাবে প্রভাবিত করে এই কাশির যে অনুভবটাকে বন্ধ করে দেয়। তো এখান থেকেই বিপদের সূত্রপাত। তো কিভাবে সেই বিপদটা হচ্ছে সেইটা নিয়ে আমি একটু পরে বলছি। তার আগে আপনাদের জেনে নেওয়া উচিত, যেই প্রসঙ্গটা নিয়ে শুরু করলাম, অর্থাৎ কী ধরনের কফ সিরাপ আছে বাজারে, এবং কফ সিরাপ কী সমস্যাতে কী ধরনের কফ সিরাপ খাওয়া উচিত। এটা একমাত্র অভিজ্ঞ চিকিৎসকরাই বলতে পারেন। ওভাবে করে কেমিস্টের থেকে চেয়ে নেওয়া ভালো কফ সিরাপ, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কেমিস্টদেরও সেই অভিজ্ঞতাটা থাকে না, বা তারা সেই বুঝতে পারে না বিষয়টা যে আদৌ যে ভুক্তভোগী তার কী ধরনের কাশি হয়েছে, এবং সে ভুক্তভোগীর সঙ্গে যায় না, বাড়ির পরিবারের কেউ গিয়ে জিজ্ঞেস করে একটা কাশির সিরাপ। তো সাধারণ ক্ষেত্রেই কেমিস্ট একটা ভালো দেখতে শুনতে দামি কাশির সিরাপ দিয়ে দিল, কিন্তু তাতে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ যে বিষয়টা বললাম, যে আরও যেই কফ সিরাপগুলো আছে, মানে ক্যাটাগরি ওয়াইজ ফার্মাকোলজিক্যাল অ্যাকশন অনুযায়ী এক্সপেক্টোরেন্ট। ধরুন আমার সর্দি কাশি হয়েছে, কিছু কফ জমেছে ইনিশিয়ালি,
সেটা আমরা যদি এক্সপেক্টরেন্ট খাই রাদার দ্যান অ্যান্টিটাসিভ, সেটা কিন্তু ভালো কাজ করবে। যেমন যেগুলো কি করবে, এই যে আমাদের মিউকাসগুলো জমা হয়, মিউকাসগুলো কোথায় জমা হয়? আমাদের এই রেসপিরেটরি ট্র্যাক্টের কিছু অংশে, ফুসফুসে কিছু অংশ হতে পারে, তারপরে আমাদের এই সাইনাসে মাথা ভারী ভারী লাগে কাশি কফ যখন হয়, সর্দির যে ব্যাপারটা থাকে সাইনাসে, এই কপালগুলো ভারী থাকে ব্যথায়, সেগুলো কিন্তু এই এই যে এক্সপেক্টরেন্ট সেগুলো রিলিফ দিতে পারে। এই এক্সপেক্টরেন্টের মধ্যে কী কী থাকে? এক্সপেক্টরেন্টের মধ্যে সবচেয়ে বেশি যেটা ইউজ হয় ওয়াইডলি, সেটা হচ্ছে ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড, গুয়াফেনাসিন, এগুলো হচ্ছে এক্সপেক্টরেন্টের পর্যায়ে পড়ে। এছাড়া থাকবে হচ্ছে মিউকোলাইটিক। মিউকোলাইটিকগুলো কি? যেমন যেটা হচ্ছে আমাদের মিউকাসটাকে ব্রেকডাউন করবে। আমরা যেমন এক্সপেক্টরেন্টটা বললাম ইনিশিয়ালি, আর কিছু কিছু ক্ষেত্রে মিউকাস জমে যায় বা অনেক দিন থেকে রোগী বুঝতেই পারে না তার প্রচুর কফ হয়ে গেছে, ভেতরে আরও সমস্যা হচ্ছে, ফুসফুসের যে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট আছে বা ফুসফুসে ব্রঙ্কাই যেগুলো আছে সেগুলোর মধ্যে পুরো মিউকাস জমে গেছে, ঠিক ঘন হয়ে গেছে। তো সেইটাকে ব্রেকডাউন করবে, অর্থাৎ ধীরে ধীরে গলিয়ে দেবে, সেটা হচ্ছে মিউকোলাইটিক, যেমন অ্যামব্রক্সল। আবার এই যে ব্রোমেক্সিন যেটা বললাম, ব্রোমেক্সিনও এই ক্ষেত্রে কাজ করবে। এইগুলো হচ্ছে মিউকোলাইটিক কফ সিরাপের কাজ করবে এই সমস্যার ক্ষেত্রে। এছাড়া হচ্ছে অ্যান্টিহিস্টামিন বেসড, যেমন কিছু কিছু ক্ষেত্রে এই যে মিউকাসটা বললাম সেটা কিন্তু অ্যালার্জিক ইনফেকশন থেকেই শুরু হয় ইনিশিয়ালি। অ্যালার্জিক ইনফেকশন হলো অ্যান্টিবডি তৈরি হচ্ছে সেখানে, আমাদের এই যে যেই জায়গাগুলো বললাম সেখানে মিউকাস জমে গিয়ে শক্ত হয়। তো সুতরাং আমাদের এই যে রেগুলার আমাদের হয়তো পরিবেশের সংস্পর্শে অ্যালার্জি হচ্ছে, বা কোনো একটা থার্ড কোনো একটা আমার বাইরের থেকে কিছু একটা আমার দেহে ইনটেক করছি সেটার থেকে, তো এই অ্যালার্জিক রিয়াকশানটাকে বন্ধ করতে হবে। তার জন্য অ্যান্টি অ্যালার্জিক বা অ্যান্টি হিস্টামিনিক কিছু খেতে হবে, এবং সেগুলো কখনো কখনো মিক্স হয়। যেমন মিউকোলাইটিক বা ব্রঙ্কোডায়ালেটারের সঙ্গে এই অ্যান্টিহিস্টামিনিক কিন্তু মিশিয়ে দেওয়া হয়, যেমন সেট্রিজিন, লিভোসেট্রিজিন, ক্লোরোফেনামাইন ম্যালেট। তো এগুলো হচ্ছে অ্যান্টিহিস্টামিনের উদাহরণ। এগুলো আরও অন্যান্য ইনগ্রিডিয়েন্টসের সাথে মিক্সড হিসাবে আসে। তারপরে শুরু এই প্রসঙ্গে বলতে গিয়ে যেটা বললাম, ব্রঙ্কোডায়ালেটার বেস্ট সিরাপ। ব্রঙ্কোডায়ালেটারটা কি? আমাদের যে ব্রঙ্কাই বা ব্রঙ্কিয়াল আছে, অর্থাৎ মিউকাস যদি ভয়ঙ্করভাবে চেপে বসে, আমি তো শ্বাস নিতে পারবো না, তখন কি করতে হবে? আমাদের এই ব্রঙ্কাই বা শ্বাসের যে রাস্তাটা আছে সেটাকে ডায়ালেট করে দিতে হবে। তো তার জন্য ব্রঙ্কোডায়ালেটার আছে। এই ব্রঙ্কোডায়ালেটার সেটা হচ্ছে কি, টার্বুটালাইন, সালবুটামল, লিভোসালবুটামল, এই বেস্ট যে কফ সিরাপগুলো আছে সেগুলো হচ্ছে এই ক্ষেত্রে কাজ করবে। ধরুন একটা বাচ্চাদের সাধারণত কি হয়, 95% বা তারও বেশি বাচ্চার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ইনিশিয়ালি অ্যালার্জিক ইনফেকশন হয়, তারপরে সেখান থেকে তার যে শ্বাসযন্ত্র আছে, বাচ্চাদের শ্বাসযন্ত্রের যে আকৃতিটা খুবই ছোট থাকে, সেখানে মিউকাস জমে যাচ্ছে। এবার এই মিউকাসটা জমে গেলে কি হচ্ছে, এমনি শ্বাসযন্ত্র ছোট, তারপরে মিউকাস জমে গিয়ে সেটা পুরো এয়ারওয়ে ট্র্যাকটা যেটা আছে, রেসপিরেটরি ট্র্যাক, সেটা বন্ধ হয়ে গেল, তার শ্বাস নিতেই কষ্ট হবে। বৃদ্ধদের ক্ষেত্রেও তাই হয়। সেই ক্ষেত্রে আমাকে এই ব্রঙ্কোডায়ালেটারটা কিন্তু এয়ারওয়ে ট্র্যাকটাকে ইজি করে দেবে, শ্বাস নিতে সুবিধে করবে। তো শুরুতে যেই কথাটা বলছিলাম যে অ্যান্টিটাসিভের থেকে বিপদ বা কফ সিরাপের থেকে বিপদ, এবং সেগুলো যেটা হয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই ঘটনাটা ঘটেছে, এবং ভারতবর্ষে অতি সম্প্রতি হলো প্রায় ডজনখানেক, মানে 12 জনের মতন রাজস্থান এবং মধ্যপ্রদেশে মারা গেল এই অ্যান্টিটাসিভ বা কফ সাপ্রেসেন্ট সিরাপ খেয়ে, যাদের বয়স বাচ্চাগুলোর 5 বছরেরও কম। এবং আপনারা জানবেন যে বাচ্চাদের এই যে সময়টা, নিউ বর্ন বেবির থেকে 5 বছর অবধি,
এই সময় কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই শ্বাসযন্ত্রের সংক্রমণ হয় এবং বাচ্চাদের অধিকাংশ ক্ষেত্রেই জ্বর জ্বালা যেগুলো হয়ে থাকে সেগুলো এই শ্বাসযন্ত্রের সংক্রমণের থেকেই হয় এবং ম্যাক্সিমাম তারা এই রোগের কিন্তু প্রণ থাকে, অর্থাৎ বারবার রেকারিং ইনফেকশন হতে থাকে। এবং যাদের এই সেন্সটা থাকে না, যে গার্জিয়ানদের বা অভিভাবকদের, তারা গিয়ে ওই ঘটনাটা করে, দোকানে গিয়ে বলে আমাকে একটা ভালো সিরাপ দিন, এবং দোকানদারের তো জানার কথা না, সে কেমিস্ট, তার ওষুধ বিক্রি করার কথা, তো সে তখন এই মিসগাইডেড করে পেশেন্টকে। অথচ সে চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিলে এই ব্যাপারটা ঘটতো না। এবং ভারতবর্ষে রিসেন্ট যে ঘটনাগুলো ঘটলো সেখান থেকেই এই ঘটনাটা কিন্তু ঘটেছে। তো যেটা বলছিলাম, অর্থাৎ আমার এই ক্ষেত্রে দরকার, একটা বাচ্চার ক্ষেত্রে যেটা দরকার হচ্ছে, অর্থাৎ তার অ্যালার্জিক ইনফেকশন হয়েছে, মিউকাস জমে গেছে, ফুসফুস পুরো ওটা হয়ে গেছে, জাম হয়ে গেছে, শ্বাস নিতে পারছে না। আমি কি বললাম, 95% কেসে এটা হয়ে থাকে। আমি পুরো স্ট্যাটিস্টিক্সটা জানি না, আমার মানে এতদিনের ওষুধ ব্যবসার সাথে যুক্ত থাকার অভিজ্ঞতা থেকে বলছি, অধিকাংশ ক্ষেত্রেই তাই হয়, এই ধরনের ইনফেকশনই বাচ্চাদের হয়। এবার সেইখানে গিয়ে যদি আমি ব্রঙ্কো ডায়ালেটার না দিয়ে কফ সাপ্রেসেন্ট দিলাম, তাহলে কি হচ্ছে, তার কাশির যে অটো মেকানিজমটা ছিল সেটা বন্ধ হয়ে গেল, কাশিটা আসছে না, কিন্তু কফ তো আরও বেশি করে তার জমা হচ্ছে বুকের মধ্যে, শুকিয়ে গিয়ে এয়ারওয়ে ট্র্যাকটা বন্ধ হয়ে যাচ্ছে। সেটা তো হচ্ছেই, তারপরে যেটা অ্যাডাল্ট্রেশন বিপদ হচ্ছে সেটা নিয়ে আসছি। এবার পুরো স্ট্যাটিস্টিক্স নিয়ে আপনাদের সামনে আসছি যে কি ঘটনাগুলো ঘটেছিল 2022 এবং 2023 সনের দিকে। কয়েকটি ঘটনা ঘটে কয়েকটি দেশে, যেখানে শতাধিক শিশুর মৃত্যু হয় এই কফ সিরাপের জন্য। তো দেখা যায় এই যে কফ সিরাপগুলোর যে মৃত্যু হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে কফ সিরাপগুলো ছিল দূষিত কফ সিরাপ বা অ্যাডাল্ট্রেটেড, এবং এগুলোর সাথে ভারতীয় একাধিক কোম্পানির যোগ ছিল। এবং যে শিশুগুলোর মৃত্যু হয়েছিল সেগুলো সবেরই বয়স 5 বছরের কম। তো হু তখনই সতর্কবার্তা জারি করেছিল এই কোম্পানিগুলো, এবং এখান থেকে যে কফ সিরাপগুলো হচ্ছে বাচ্চাদের এরকম ঘটনা ঘটছে। তার মধ্যে ছিল গাম্বিয়া, আফ্রিকান একটা কান্ট্রি, আর হচ্ছে উজবেকিস্তান, আমাদেরই প্রতিবেশী দেশ। সেখানে এই ভারতীয় কোম্পানির দূষিত রাসায়নিক দিয়ে তৈরি শিশুর কাপ সিরাপের সাথে কয়েক ডজন শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। উজবেকিস্তানে 2022 সালে এই রকম বিষাক্ত কাশি সিরাপ থেকে প্রায় 20 জন শিশু মারা গিয়েছিল। গাম্বিয়ায় 70 জন শিশুর মৃত্যুর সাথে ভারতে তৈরি পেডিয়াট্রিক কাশির সিরাপ যুক্ত হওয়ার একটি বড় কেলেঙ্কারি প্রকাশ পায়। তখন ভারতের কিছু প্রভাবশালী লবি এটাকে টার্গেটেড প্রোপাগান্ডা বলে অবহিত করে। বলা হয় ভারতের ফার্মা এক্সপোর্টকে মেলাইন করার জন্য এটা উদ্দেশ্য প্রণোদিত প্রয়াস। আপনারা জানেন হয়তো, ভারতবর্ষের যে বৈদেশিক মুদ্রা আমদানি হয় তার একটা সিংহভাগ আসে কিন্তু এই ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট বিদেশে রপ্তানি করে। তার মধ্যে এই যে ফর্মুলেশন, মানে একদম তৈরি ওষুধ বিক্রি করে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আমদানি হয় এই ফার্মাসিউটিক্যাল ডিভিশনের মধ্যে। তো এই সময় সেই রকম কোনো স্টেপ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থেকে কিন্তু নেওয়া হয়নি। কারণ আপনারা জেনে থাকবেন, একটা কোনো ওষুধ যখন বাইরের দেশে শুধু যাবে না, বাজারজাত হয়, তার আগে অনেকগুলো প্রক্রিয়া থাকে। সেই প্রক্রিয়াগুলো কি সেটা আসছি, তার আগে এই গল্পটা পুরোটা শেষ করে নিই। তো সম্প্রতি ভারতে মধ্যপ্রদেশ এবং রাজস্থানের মতো রাজ্যেও এই বিষাক্ত বা দূষিত সন্দেহজনক কিছু কাশির সিরাপ ব্যবহারের পর একাধিক শিশু মৃত্যুর খবর পাওয়াতে সরকার অবশেষে নড়েচড়ে বসেন। শিশু মৃত্যুর উক্ত ঘটনাগুলোতে কাশির সিরাপে ডাই ইথিলিন গ্লাইকল বা ইথিলিন গ্লাইকলের মতো রাসায়নিক যুক্ত ছিল, যা ইন্ডাস্ট্রিয়াল সলভেন্ট বা শিল্প দ্রাবক হিসেবে পরিচিত, যা মানুষের জন্য ভয়ঙ্কর বিষাক্ত। এই ডাই ইথিলিন গ্লাইকল বা ইথিলিন তীব্র কিডনি ফেলিওর করে এবং অবধারিত মৃত্যু ঘটায়।
এইখানে দুটো রাসায়নিকের কথা আমি বললাম, ডাই ইথেল গ্লাইকল এবং ইথিলিন গ্লাইকল। ডিইজি এবং ইজি নামে এটা পরিচিত। এবার এটা কিভাবে হচ্ছে, এর আগে ব্যাপারটা আপনাকে পরিষ্কার করতে হবে যে আমাদের যে এই ধরনের যে কাশির সিরাপ অর্থাৎ কফ সাপ্রেসেন্ট বা অ্যান্টিটাসিভ কফ সাপ্রেসেন্ট, তার মধ্যে মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইড। এই ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইডের সলভেন্ট হচ্ছে গ্লিসেরিন বা প্রোপিলিন গ্লাইকল। সেইটা দিয়েই এই অ্যান্টিটাসিভ কাফ সিরাপ তৈরি হওয়ার কথা, অর্থাৎ ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইড গ্লিসেরিনের সাথে দ্রবণ তৈরি হবে এবং সেটাই কফ সিরাপ হবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে অসাধু ব্যবসায়ী সে কি করেছে, এই যে গ্লিসারিনের কথা বললাম এটা কস্টলি, যথেষ্ট কস্টলি। তো সেই জায়গাটাতে কি হচ্ছে, একই রকম দেখতে একই রকম সমস্ত কিছু, এই যে প্রথম যেটা বললাম ডিইজি বা ইজি, ডাই ইথিলিন গ্লাইকল বা ইথিলিন গ্লাইকল, সেইটাকে ব্যবহার করেছে এই ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইডের দ্রবক হিসেবে। ভুলবশত হতে পারে বা সচেতনভাবে হতে পারে, তবে আমাদের ভারতবর্ষ যেখানে ব্যবসায়ীদের সততা নিয়ে হাজারবার সন্দেহ থাকে, সেখানে কি হতে পারে সেটা সহজেই অনুমেয়। ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইডের সাথে ডিইজি বা ইজি মিশে গেল, সেটা যখন আমার পেটে গেল, পেটে যাওয়ার সঙ্গে সঙ্গে এটা দুটো এফেক্ট করে। একটা তো হচ্ছে সরাসরি অ্যাসিড ফর্ম করলো, যেটা গিয়ে কিডনিতে পৌঁছলো এবং কিডনিতে সেটা প্রদাহ তৈরি করে এবং কিডনি তৎক্ষণাৎ ফেলিওর হয়। এবং আরেকটা কাজ করে, যেটা হচ্ছে আমাদের ব্রেনের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আছে, যেখান থেকে এই সেন্সর তৈরি হচ্ছে, অর্থাৎ অটো মেকানিজম, কাশি যেখানে তৈরি হচ্ছে অর্থাৎ সেন্স করছে, সেন্সর পাঠাচ্ছে, সেটাকে সাপ্রেস করে দিচ্ছে। সিএনএসটা সেই মুহূর্তে সেটাকে সাপ্রেস করে দিচ্ছে, যার জন্য কাশি অনুভূত হচ্ছে না, সেটাকেও বিকল করে দিচ্ছে। এবং যার জন্য কতগুলো সিমটম দেখা দেবে সেই সময়, বমি বমি ভাব, প্রস্রাবের সাথে রক্ত বের হওয়া, কোমা, এবং তারপরে অবশেষে একদম কমপ্লিট কিডনি ফেলিওর হয়ে মৃত্যু হবে। এবার কথাটা হচ্ছে, এই যে গ্লিসারিন বা প্রোপিলিন গ্লাইকলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ইজি বা ডিইজি ব্যবহার করা হলো, এটা কেন করা হলো? এবার একটা ছোট্ট উদাহরণ দেই। ধরুন একটা কোম্পানি 1000 বোতল সিরাপের অর্ডার পেল। সেই ক্ষেত্রে ধরুন সে তার বিক্রি হবে 100 টাকা করে একটা কাপ সিরাপের বোতল। এবার সে এই যে ওষুধটা তৈরি হবে তার একটা ম্যানেজমেন্ট তৈরি হবে, একটা চেইন তৈরি হবে। সেখানে সে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস অর্থাৎ যেটা বললাম যে ডেক্সোমেথরফেন হাইড্রোব্রোমাইড অর্থাৎ এপিআই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, সেটা কিনে আনবে। সেটা কত টাকা কেজি সেটা কিনে নিয়ে এলো। তারপরে তার সেটা সলভেন্ট কিনে আনতে হবে। সেই সলভেন্টটা কী হবে? সাধারণ ক্ষেত্রে প্রোপিলিন বা গ্লিসারিন বা প্রোপিলিন গ্লাইকল হওয়া উচিত। তারপরে লাগবে তার যে বোতলটা যেটা হবে, প্লাস্টিকের বোতল বা ফুড গ্রেডেবল প্লাস্টিকের বোতল বা কাঁচের বোতল। তারপরে হবে সেটার যে ঢাকনা তৈরি হবে, তারপরে মেজারিং ক্যাপ তৈরি হবে, তারপরে তৈরি হবে সেটার যে কেস কাভার সেটা তৈরি হবে। এই সব কিছু করে নিয়ে তার কস্টিংটা কত হচ্ছে, ঠিক আছে? দেখা গেল তার কস্টিং হলো 80 টাকা বা 81 টাকা বা 82 টাকা। এবার ধরুন সে 1,00,000 বোতলের অর্ডার পেয়েছে বা 1000 বোতলের অর্ডার পেয়েছে, তো ওখান থেকে সে যত টাকা এই কস্টিংটা কমাতে পারবে তত তার লাভ হবে। এবার ব্যবসায়ী মুনাফাখোর, সে চেষ্টা করবে কস্টিংটা কমাতে। এইখানেই হচ্ছে গল্পটা। এই যে আপনার জেনেরিক মেডিসিন বা যেগুলো রেপুটেড কোম্পানি, তাদের কিন্তু একটা দায় থাকে তার ব্র্যান্ডের রেপুটেশন রক্ষা করার জন্য। এবার জেনেরিক মেডিসিনের ক্ষেত্রে লোকে খুব সহজে কোম্পানি দেখে না, সেখানে দামটা কত কম হবে। কম্পিটিশনের বাজারে কোম্পানি সেটাই করে এবং সেই ক্ষেত্রে তার 1 টাকাও ম্যাটার হয়। আজকে যদি 1 লক্ষ বোতল তাকে বিক্রি করতে হয়, 1 টাকা করে যদি কম হয় একটা ব্যাচে, তার 1 লক্ষ টাকা মুনাফা হবে। সেটা সেই চিন্তা করেই সে তখন কি করে, সেই গ্লিসারিন বা প্রোপিলিন গ্লাইকলের পরিবর্তে ডিইজি বা ইজি সে ব্যবহার করছে। এতে গেল ব্যবসায়ীর অসাধুতার কথা। এইবার
এই যখন পুরো ওষুধটা তৈরি হলো, ব্যাচটা তৈরি হলো, এটাকে ড্রাগ কন্ট্রোলের থেকে তাকে ছাড়পত্র নিতে হবে ওই ব্যাচটাকে উল্লেখ করে। তো সে তখন সেখানে স্যাম্পেল পাঠাবে, সেই স্যাম্পেলটা পরীক্ষা হবে। সেইখানে যারা পরীক্ষা করবে, যা কেমিস্টরা আছে বা ফার্মাসিস্টরা আছে, তারা সেইখানে কি করছে? তারা তো সেখানে লক্ষ লক্ষ টাকা মাইনা নিচ্ছে। তারা রেসপন্সিবল টু দ্য সোসাইটি, রেসপন্সিবল টু দ্য গভর্নমেন্ট, রেসপন্সিবল টু দ্য কনসার্ন অফিসিয়াল। সেই জায়গাতে তারা কি করছে সেটার দেখভাল যে ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রি করবে, তারা কি করছে? তাদের এই যে ব্যর্থতা, যার জন্য দেশের 12 জন লোক মারা গেল, বিদেশের শয়ে শয়ে লোক মারা গেল, এবং ওভারঅল যেটা হলো একটা দুর্নাম হলো, এবং আলটিমেটলি কিন্তু ক্ষতি দেশেরই হলো। এই হচ্ছে ব্যাপার। এটা আমি কমপ্লিট ফুল সিনারিও দিলাম, কিন্তু যেই গল্পটা দিয়ে শুরু করেছিলাম, অর্থাৎ আমরা গিয়ে দোকানে এইভাবে জিজ্ঞেস করি আমাকে একটা ভালো কফ সিরাপ দিন। তো ভালো কফ সিরাপের কথা বলে দোকান থেকে একটা কফ সিরাপ কিনে খাওয়া বা আমার শিশুকে খাওয়ানো কতটুকু বিপজ্জনক হতে পারে, এটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। শুভরাত্রি।